আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসলাম বান্দরবন একটা স্পট, সেটা হচ্ছে ষোলো প্রপাত। অনেক সুন্দর পাহাড়ি ঝর্ণা, পাথর, লেক অনেকগুলোই আছে এখানে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, অবশ্যই আমাদের সাথে থাকুন। আশা করি আপনারা বান্দরবনে আসলে ষোলো প্রপাতের ঝর্ণা টুতে এখানে আপনারা এক পাশে দেখবেন ঝিরি। হ্যাঁ, ঝিরিতে অনেক সুন্দর পাথর, পানি, মনোমুগ্ধকর পরিবেশ। অবশ্যই দেখলে আপনাদের ভালো লাগবে আশা করি। আর ঝিরিপথে ট্রাভেল করতে পারলে তো ইনশাল্লাহ অনেক ভালো, খুব আনন্দদায়ক। হ্যাঁ, অনেক কিছু দেখার আছে, শিখার আছে। আশা করি অনেক সুন্দর জায়গা। তো দেখতে থাকুন। হাই গাইস, আমরা এখন চলে এলাম শৈল প্রপাত 2। এটা পাহাড় থেকে অনেকটা নিচে। তো এটা অনেকেই জানে না, এখানেও একটা সুন্দর জায়গা আছে। সবাই ওই উপরের জায়গাটা ঘুরে তারপর চলে যায়। তো এটাও দেখার মতো খুব সুন্দর একটা জায়গা। তো ওই ঝর্ণার অপোজিট দিয়ে একটা রাস্তা, সরু একটা রাস্তা পাহাড়ের মাঝখান দিয়ে নিচে নেমে এসেছে। তো ওইটা দিয়ে আপনারা এই ঝর্ণায় আসতে পারবেন। হেঁটে আসলে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট সময় লাগবে। তো এই ঝর্ণাটা অনেকটা নিরাপদ, মানে পিচ্ছিলটা একটু কম, আর ওইটার মতো এতটা খাড়া না। তো যার জন্য এখানে এসে আপনারা অনেক মজা পাবেন।
তো বন্ধুরা, খুব সুন্দর একটা অনুভূতি। আর কি বলবো, মানে নিরিবিলি, নির্জন, চতুর্দিকে পাহাড়, এর ভিতরে এই ঝর্ণা। তো খুবই ভালো লাগতেছে। আর আমার সাথে যারা আসছে ওরাও খুব হ্যাপি এখানে আসতে পেরে। তো এই হচ্ছে রিমন ভাই, কি অবস্থা, আপনার কেমন লাগতেছে? আজকের ফিল্ডটাই অন্যরকম, এত আনন্দ লাগতেছে বলার বাইরে। মানে অন্যান্য দিনের চেয়ে অনেক ভালো, তাই না? খুবই খুবই ভালো লাগতেছে। আচ্ছা, তারপরে কালা ভাই? খুবই ভালো লাগতেছে। ফরহাদ ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটা প্লেজে নিয়ে আসার জন্য। ফরহাদ ভাই আমাদেরকে মানে প্রায় সময় ইনভাইট করে, তো আমরা উনার ইনভাইটই বান্দরবন আসি। মানে আসলে কি বলবো, আমাদেরকে খুব মানে উনি হেল্প করে, এখানে আসলে অনেক কিছু দেখায়। তো ফরহাদ ভাইয়ের কিছু কথা শুনি, উনার কেমন লাগছে, মানে আমাদের সাথে ঘুরে কেমন লাগতেছে আসলে। অপূর্ব দাদাকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমার টানে চলে আসে বান্দরবনে। ওনাকে আমি খুব মিস করি, যখনই মনে পড়ে ওনাকে নক করি, উনি চলে আসে। আসলে ওনাদের সাথে থাকতে ঘুরতে অনেক ভালো লাগে। আর আশা করি ওনাদেরকে ভালো জিনিস দেখাইতে পারতেছি, এটাই একটা হয়তো আমার মনের শান্তি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।